শ্রদ্ধেয় জাহাঙ্গীর ভাইয়া আপনার বোন আসলে একজন ছোটোখাটো লেখিকা আমি ছোটোবেলা থেকে কবিতা লিখি আমি লিপু ভাইয়াকে নিয়েও কবিতা লিখেছি উনি অনেক হ্যাপি হয়েছিলেন আজকে হঠাৎ করে মনে হলো আমাদের শ্রদ্ধেয় জাহাঙ্গীর ভাইয়াকে নিয়ে যিনি এত নিখুঁত অভিনয় করেন তাকে নিয়ে একটা কবিতা লিখি যেই ভাবা সেই কাজ তাহলে একটু কবিতাটা শুনিনি আর জাহাঙ্গীর ভাইয়া নাট্য অভিনেতা ইগোল টিমের সফল ও অভিজ্ঞ অভিনেতা শ্রদ্ধেয় প্রিয় জাহাঙ্গীর ভাইয়া যখন যেখানে যেভাবে দেয়া হোক অভিনয়ে নেই তুলনাতার থাকে বাস্তবতার ছোঁয়া মুগ্ধ হয় জেস্টে কি অপূর্ব সাবলীল নিখুঁত অভিনেতা অবাক বিস্ময় নিয়ে দেখি জাহাঙ্গীর কবির ভাইয়া মনে হয় অভিনয়ের ছলে বাস্তব চিত্র তাই নয় কি সম্মান ও মুগ্ধতা জানায় প্রিয় ভাইকে অসংখ্য অভিনন্দন এমনি করি আরো দর্শক নন্দিত হন জেগে উঠুক প্রাণের স্পন্দন দেশ বিদেশে ছড়িয়ে পড়ুক আপনার অভিনয়ের খ্যাতি যাতে করে আমরাও আরো অভিভূত হই গর্বিত হই বাঙালি জাতি অহংকার নয় তৃপ্ততা থাকুক বেঁচে থাকুন মনুষ্যত্ব বোধে লিপু ভাইয়া আপনার লিপু ভাইয়া আপনার শাহিন ভাইয়া ও মমির সঙ্গে বলেছি কথা তাই কবিতা লিখলাম মনের আনন্দে যত করি প্রশংসা হয়তো কম করা হবে শ্রদ্ধেয় ভাইয়া জাহাঙ্গীর ইগল টিম শ্রদ্ধা জানাই তোমাকে শিক্ষণীয় অজস্র নাটক উপহার দেওয়ার জন্য প্রবাসে থেকেও বাংলা শৈল্পিক নাট্যগুলো দেখতে পেয়ে আমরা হচ্ছি ধন্য দোয়া করি ভাইয়া অনেক দোয়া স্ত্রী সন্তান নিয়ে হোক সুখী সমৃদ্ধ জীবন সফল হন সফল হন যে কোনো মরণশীল কাজে জীবন হয় যেন পুষ্প কানন ধন্যবাদ আমি মানে অর্থাৎ আমি আঁকি ভালো লাগলে কষ্টটা সার্থক হবে ভাইয়া